হ্যালো ফ্রেন্ডস, আজকে টমেটো দিয়ে ট্যাংরা মাছের টক করে দেখাবো। তাই আমি এখানে ট্যাংরা মাছ হলুদ দিয়ে ট্যাংরা মাছগুলোকে মেখে নিয়েছি। আর আমার বেবিটার জন্য নিয়েছি শিং মাছ। তো এগুলোকে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজগুলোকে একটু থেতো করে নেব। দিয়ে দিচ্ছি একটু রসুন আর একটু আদা। আর ছোট ছোট 3টে কি 4টে মতো রসুন, এগুলোকে থেতো করে নেব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচও, এটাও থেতো করে নেব। এখানে রয়েছে টমেটো কুচি। ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিলেও হবে। আমার ব্লেন্ডারটা একটু ডিস্টার্ব করছে, তাই আমি এইভাবে ছেঁচে দিচ্ছি। তোমরা ব্লেন্ডারে একটু গড়িয়ে নিতে পারো, তাহলে হয়ে যাবে। আর আজকে আমি একটু রসুন আর একটু আদা দিয়েছি। ওটা না দিলেও হবে, শুধু পেঁয়াজ দিলেও, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দিলেও এটা ভালো স্বাদ হবে। আর কাঁচামরিচ। দেখো এটা হয়ে গেছে। এখন মাছগুলোকে চলো ভেজে নিই। কড়াইতে দিয়ে দিয়েছি আমি তেল, সাদা তেল। মাছ ভাজবো তাই তেলটা একটু বেশি দিলাম, পরে তেলটা তুলে রেখেও দিতে পারবো। তেলটা গরম হলে আমরা মাছগুলোকে ভেজে নেব। তোমরা এটা পাকা টমেটোর জায়গায় কাঁচা টমেটো দিলেও করতে পারো। কাঁচা টমেটো দিলে এটা স্বাদটা কিন্তু আরও ভালো হয়। যখন কাঁচা টমেটোর সিজন হবে, তখন কাঁচা টমেটো দিয়ে এটা রান্না করতে পারবে। এটা খুবই ভালো টক হয়। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। খুব সাবধানে রান্না, কিন্তু খুব সাবধানেই করতে হয়। এগুলোকে আমি দিয়ে দিয়েছি। আমি এটা ইউজ করি, এটা আমার ঢাল তলোয়ার। এক হাতে বেশি দিচ্ছি তো, তাই একটু দেখাতে সমস্যা হচ্ছে। একটু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। এগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলোকে ভেজে নিচ্ছি। অনেকেই কাঁচা মাছ রান্না করেন, কিন্তু এই রেসিপিতে হালকা একটু মাছটা ভেজে নিলেই স্বাদটা ভালো হয়। তো এই রেসিপিটা করতে গেলে একটু মাছটা হালকা ভেজে নেবেন। আমি এগুলোও তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, লবণ, জল দিয়ে গুলে নিচ্ছি মশলাটাকে। দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো সেই ছেঁচে রাখা সেই পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন আদা থেতোটা একটু ফ্রাই করে নেব। এটা ব্লেন্ড করে দিলে আরও সুন্দর হতো। এই পর্যায়ে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেমনটা বললাম, এটা কাঁচা টমেটো আর কাঁচা আম দিয়েও কিন্তু এটা ভালো লাগবে। ট্যাংরা মাছের টক। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। যে যেরকম ঝোল খেতে পছন্দ করুন, ঝোল রাখতে পারেন, অথবা ঝোল শুকিয়েও ফেলতে পারেন। তো এটা হয়ে গেছে। এই ছিল আজকে আমার রেসিপি, টমেটোর টক। এটা কাঁচা টমেটো আর কাঁচা আম দিয়েও তোমরা যেরকম বলেছিলাম করতে পারো। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর সাথে থাকা বেল বাটনটিও টিপতে ভুলবেন না, যাতে কোনো আপডেট মিস না হয়ে যায়। সুস্থ থাকুন, মাস্ত থাকুন। স্টে টিউন। বাই বাই বন্ধুরা।